দেখেন আমাদের দুইটা লেয়ার মিলে গেছে, ফার্স্ট সেকেন্ড। এখন আমরা থার্ড লেয়ার মেলাবো। থার্ড লেয়ার মেলানোর জন্য আমাদের এখানে একটা প্লাস তৈরি করতে হবে, একদম প্রথম ধাপের মতো। সাদা মেলানোর সময় যখন আমরা প্লাস তৈরি করেছিলাম, এখানে একটা প্লাস তৈরি করতে হবে। কিন্তু প্লাস আকারে যদি না থাকে, সেক্ষেত্রে কিছু সূত্র আছে। সেই প্লাস আকারে না থেকে তিনটা পরিস্থিতি হতে পারে। হয় ডট থাকতে পারে যে একটাই হলুদ, কিংবা এরকম এখন যেমন আছে দেখেন এল, উল্টো এল টাইপের এরকম থাকতে পারে। আবার আরেকটা পরিস্থিতি হতে পারে যে এই বরাবর সবগুলোই হলুদ, কিংবা এই বরাবর সবগুলোই হলুদ থাকতে পারে। এটাকে বলা হয় লাইন। এখানে একটু লক্ষণীয় বিষয় যে যখন লাইন শেপ আমরা প্লাসে রূপান্তরিত করব লাইন শেপ থেকে, তখন লাইন শেপটা সবসময় আমাদের ফ্রন্ট লেয়ারের সমান্তরালে রাখতে হবে। হ্যাঁ, এটা খেয়াল রেখে আমাদেরকে কাজ করতে হবে। কোনো সময় যেন লাইন শেপ সামনাসামনি না হয়। ফ্রন্ট যে লেয়ারটা থাকবে সেই লেয়ারের সেকেন্ড লেয়ারে যাতে মানে লাইন শেপটা থাকে। লাইন যদি থাকে একটা সূত্র, ডট থাকলে একটা সূত্র, আর এল থাকে একটা সূত্র। এখন যেহেতু আমাদের এখানে এল আছে, উল্টো এল, তো এলের সূত্রটা আমরা দেখাই, তারপর ডটেরটাও বলে দেব, এবং যদি লাইন থাকে সেটাও বলে দেব। তখন যখন আমাদের এখানে এল থাকবে, তখন কিউবটা এভাবে ঘুরিয়ে নেব, যাতে এলের এই পার্টটা, যে কোনো একটা পার্ট হাতের ডান দিকে থাকে। দেখেন আমরা যদি এটা এইভাবে না ধরি, এই পার্টটা যদি আমরা ফ্রন্টে না রাখি, এরকম করে যদি শুরু না করি, কোনোভাবে কিন্তু এই পার্টটা ডান দিকে থাকবে না। তারপর যদি আমরা এইভাবে ধরি, দেখেন এটা কিন্তু ডান দিকে আসে, কিন্তু এই পার্টটা আবার বিপরীত দিকে চলে গেছে। এটা আমাদের এই পাশে থাকতে হবে। এবার যদি ধরি, তাহলে এটা কিন্তু বাম দিকে চলে হলো না। এবার যদি ধরি, এটা বাম দিকে চলে হবে না। তার মানে আমাদেরকে এভাবে ধরতে হবে। এটা তখন হবে ফ্রন্ট, যাতে এই পার্টটা ডান দিকে থাকে। এটা রাখার পর এল শেপের আমাদের সূত্র হচ্ছে ডবল এফ। তার মানে এই প্রথম দুইটা লেয়ার, এই দুইটা লেয়ার একসাথে ধরবো। এটা নিচে লাস্টেরটা আলাদা এবং ফার্স্টের দুইটা একসাথে ধরে একবার এভাবে ঘোরাবো 90 ডিগ্রি। একবার ঘোরালাম, এটা কিন্তু আমাদের ফ্রন্ট, এটা ঠিক আছে। এখানে ফ্রন্ট রেখে আমরা এখানে রাইট হ্যান্ড সাইডের একবার সূত্র অ্যাপ্লাই করব। করার পর আমরা যেটু ডবল এফ দিয়েছিলাম, ডবল এফ রিভার্স ব্যাক নিয়ে আসবো। দেখ এখানে আমাদের প্লাস তৈরি হয়ে গেছে। আচ্ছা দেখেন এখানে প্লাস তৈরি হয়ে গেলো। এখন আমাদের কাজ হচ্ছে যে তিনটা চারটা হচ্ছে ভিন্ন কালার, এখানে আমাদের কিন্তু হলুদ আনতে হবে। তো সেটা করার আগে আমাদের যেটা দেখতে হবে যে এই যেগুলো ভিন্ন কালার আছে সেগুলোতে তিনটা করে কালার আছে। দেখেন এখানে আছে কি, কমলা আছে, হলুদ আছে, আর সবুজ আছে। তো আমাদেরকে সেকেন্ড লেয়ারে যে রুমগুলো আমরা করলাম, এটা এই কিউবটার পজিশন এমন জায়গায় নিয়ে যেতে হবে যেখানে এক পাশে সবুজ আছে এবং এক পাশে কমলা আছে, আর হলুদ তো উপরে আছেই। তো এটা দেখেন এর পজিশনটা ঠিক আছে। এটা হচ্ছে এখানে সবুজ আছে এই পাশে, এটা হচ্ছে এই পাশে কমলা আছে এই পাশে। এটা যে কোনো পাশে থাকলেই হলো আর কি। এই জিনিসটা মানে এই কিউবটা দুইটার মিডিলে হবে। এটা ঠিক আছে, তার মানে এখন এটা দেখি ঠিক আছে কিনা। চারটাই ঠিক জায়গায় থাকতে হবে। এটাতে আছে হলুদ, উপরে গেল হলুদ, নীল, এ পাশে আছে লাল, মিলছে না, এটা মিলছে না, তার মানে এটা ভুল পজিশনে আছে। এটাতে আছে লাল, এটাতে আছে নীল, এটা ঠিক পজিশনে আছে। এখন এটা দেখি, এটাতে হলুদ উপরে, সবুজ নাই, লালও নাই, তার মানে এটাও ভুল। আচ্ছা, তার মানে এই দুইটা পজিশন ভুল, এই দুটো পজিশন ঠিক। এক্ষেত্রে আমরা আরও একটু ঘুরে দেখতে পারি শুধুমাত্র উপরের লেয়ারটা, যে আসলে আরও কোনোভাবে কম্বিনেশন করা যায় কিনা। এখানে এরকম আমরা দেখি একটু, এখানে নীল, এখানে লাল মিলছে না, এখানে নীল, এখানে কমলা মিলছে না, সবুজ কমলা মিলছে না, সবুজ লাল, এখানে লাল সবুজ, তার মানে আমাদের
কোনাকুনি দুইটা ঠিক আছে এবং কোনাকুনি দুইটা ভুল আছে। দেখেন এখানে লাল ঠিক আছে, সবুজ ঠিক আছে, আর এখানে নীল ঠিক আছে, কমলা ঠিক আছে, আর হলুদ উপরে। তার মানে এই দুটো ঠিক আছে, এই কোনাকুনি দুটো ঠিক আছে, আর এই কোনাকুনি দুটো ভুল আছে। তো এই দুটো কোনা ঠিক আছে, বাকি দুইটা কোনা ভুল আছে। তো আমাদের এখানে আরেকটা পরিস্থিতি হতে পারে যে কোনো পাশাপাশি দুই কোনা হচ্ছে ভুল থাকতে পারে, আর বাকি দুই কোনায় ঠিক থাকতে পারে। এরকম হতে পারে যে এই কোনার এই কোনা ঠিক আছে, কিন্তু এই কোনার আর এই কোনার কালারগুলো ভুল আছে, ভুল পজিশনে আছে। কিন্তু এক্ষেত্রে আমাদের ওরকম পজিশনের ক্ষেত্রে একই সূত্র। এখন যে পরিস্থিতি সেটাতে হচ্ছে এই কোনা ঠিক আছে, দেখেন লাল, সবুজ এবং নীল, কমলা ঠিক আছে, এই দুই কোনা। তো ঠিক আছে, এখানে পরবর্তী আমাদের সূত্র অ্যাপ্লাই করার জন্য আমাদেরকে যেই ভুল দুই কোনা আছে, হ্যাঁ এই কোনা ভুল আর এই কোনা ভুল, এই দুই ভুল পজিশনের যে কোনো একটা হাতের ডান সাইডে থাকতে হবে। মানে এই যে পজিশন আমাদের, এটা তো নিচে থাকলো ঠিক আছে, আমাদের যে এইটা ভুল, এইটাকে যদি আমরা এইভাবে রাখি, তার মানে এই জিনিসটাকে এই জায়গায় থাকতে হবে, মানে হাতের ডান সাইডের এই জায়গায় থাকতে হবে। যদি আমরা এটা নিয়ে কাজ করতে চাই তাও সমস্যা নাই, তখন আমাকে কিউবটাকে এটা ফ্রন্টে ধরে এই পজিশনটার এই ভুল জায়গাটাকে এইখানেই রাখতে হবে। তো আমরা নীলটাকে নিয়ে কাজ করতেছি, এটা দেখেন এইখানে আমার এটা ফ্রন্ট তখন হয়ে যাচ্ছে, এখানে রাখলাম। এখানে আমাদের সূত্রটা অ্যাপ্লাই করবো, সূত্রটা স্ক্রিনে দিয়ে দেবো। রাইট হ্যান্ড সাইডের সূত্র 3 বার, তারপর একবার রাইট স্পিন, মানে এটা এখন ফ্রন্ট, এখান থেকে আমরা রাইট দিকে একবার ঘুরবো, এই যে। তারপর লেফটের সূত্র 3 বার, দেখেন। এবার আমরা চেক করবো যে আসলে এবার পজিশনগুলো ঠিক আছে কিনা। এখানে নীল, এখানে হচ্ছে নীল, এখানে হচ্ছে লাল, ঠিক আছে এই পজিশনটা। এটা হচ্ছে লাল, এটা হচ্ছে সবুজ, এই পজিশনটা ঠিক আছে। এটা নীল, এটা কমলা, এটা ভুল আছে। এটা দেখি, এটা হচ্ছে সবুজ, না তার মানে এখন এই দুই পজিশন ঠিক আছে, এই দুই পজিশন ভুল হয়েছে। এরকম ক্ষেত্রে আমাদেরকে একইভাবে সেম সূত্রটা আবার যেই ভুল দুইটা কোণা আছে সেটার যে কোনো একটা ডান দিকে রেখে, এরকম এই পজিশনে রেখে, এই পজিশনে যদি হলুদটা রাখি, এই ভুল কোণাটা রাখি, তাহলে এটা আমাদের ফ্রন্ট। আবার এটা যদি আমরা ডান দিকে এই পজিশনে রাখতে চাই, তাহলে এইভাবে ঘুরিয়ে নিতে হবে জাস্ট কিউবটা। না এটা হবে না, আমাদের এই দুই কোণা ভুল, তার মানে এটাকে এইভাবে ধরতে হবে আমাদের কিউবটা, যাতে ভুল দুই কোণা আমাদের হাতের ডানে থাকে। রাখার পর সেম সূত্রটা আবার অ্যাপ্লাই করব। রাইট হ্যান্ড সাইডের সূত্র 3 বার, তারপর রাইট স্পিন, লেফটের সাইডের সূত্র 3 বার। ওকে, এখন দেখি আমাদের কোণাগুলো ঠিক আছে কিনা। ঘুরিয়ে ঘুরিয়ে আমাদেরকে দেখতে হবে, উপরের লেয়ারটা আমরা ঘোরাতে পারবো, ঘুরিয়ে ঘুরিয়ে ম্যাচ করতে পারবো যে কোনো জায়গায় ভুল আছে কিনা। ঠিক আছে, এখানে জানলে দেখেন, এখানে নীল মিলতেছে, হলুদ মিলতেছে, এখানে সবুজ মিলতেছে, এখানে লাল মিলছে, এখানে কমলা মিলছে, এখানে সবুজ মিলছে, এখানে নীল মিলছে, এখানে কমলা মিলছে। তার মানে সবগুলো পজিশন ঠিক আছে। পজিশন ঠিক বলতে প্রথমে যেভাবে বলেছি যে এই জায়গার যে কালারগুলো সেটা দুই পাশে থাকতে হবে। এখানকার কমলা এখানে ঠিক আছে, নীল এখানে ঠিক আছে। এটার পজিশনটা ঠিক করার জন্য আমরা সূত্রটা অ্যাপ্লাই করলাম। এখন আমাদের পরবর্তী ধাপ আরও সহজ। এখন এতক্ষণ আমাদের কী ছিল, সাদাটা একদম নিচে ছিল, এখন আমরা পুরো কিউবটা 180 ডিগ্রি ঘুরিয়ে দিয়ে হলুদটা নিচে আনবো, এরকম সাদাটা উপরে চলে আসবে। আনার পর আমাদেরকে যে কোনো একটা সাইড, আপনার ইচ্ছা মতো যে কোনো একটা সাইড আমরা ফিক্সড করে ফ্রন্ট রেখে দেব। আমি এখানে নীলটা ফিক্সড ফ্রন্ট রাখতেছি, মানে এটা
এই ফ্রন্টটা আমাদের সরবে না, এটা আমাদের ফ্রন্ট, এই সূত্রে যতক্ষণ অ্যাপ্লাই করব। আচ্ছা, এটা আনার পর এখন দেখেন আমাদেরকে হলুদ কয় জায়গায় নাই, এখানে নাই, এখানে নাই, ঠিক আছে। তো এই জায়গায় আমরা এখন, এখানে যেহেতু হলুদ নাই তার মানে এই পজিশনটা ঠিক আছে। তো এখানে আমরা এটা ফ্রন্ট ধরে যতক্ষণ এখানে হলুদ না আসতেছে ততক্ষণ আমরা এই রাইটের এটাতে রাইট হ্যান্ড সাইডে সূত্রটা অ্যাপ্লাই করব। দেখেন হলুদ চলে আসছে, কিন্তু পাশাপাশি দেখেন উপরে সেকেন্ড লেয়ার ফার্স্ট লেয়ার কিন্তু সব উলটপালট হয়ে গেছে। এটাতে ঘাবড়াবার কোনো দরকার নেই, পরবর্তী ধাপে এটা সব অটোমেটিক ঠিক হয়ে যাবে। আপনারা শুধু ইনশিওর করবেন যে এই লেয়ারটা ফিক্সড থাকবে এবং এখানে হলুদ যেন আসতেছে সেটা দেখেন। আচ্ছা, এটা হলুদ চলে আসলো, এখন আমাদের কি এখানে হলুদ আনতে হবে। আমাদের এই লেয়ার যেহেতু ফিক্সড, আমরা এটাতে ঘুরাতে পারবো না, সেক্ষেত্রে আমাদের শুধু নিচের লেয়ারটা ঘুরাতে পারবো। এটা ঘুরিয়ে এখানে ডান হাতের এখানে নিয়ে আসবো, এই জায়গায় নিয়ে আসবো, এই পজিশনটাতে আনার পর এখন আবার রাইট হ্যান্ড সাইডের সূত্র অ্যাপ্লাই করবো যতক্ষণ পর্যন্ত ওখানে হলুদ না আসে। দেখেন এখানে হলুদ চলে আসছে। এভাবে এখানে হলুদ মিলে যাওয়ার পর খেয়াল করলে দেখবেন যে কোনো একটা পার্ট একটা সাইড মিলে গেছে। দেখেন এখানে কমলা 3টা আছে, এখানে এটা যদি আমরা এভাবে ঘুরাই তাহলে এই কমলাটা মিলে গেছে, কিন্তু এখানগুলোতে এই যে একটা করে মিসিং আছে। তখন আমরা আবার আগের মতোই, এতক্ষণ হলুদ ছিল নিচে, এখন আমরা আবার এই সাদাটাকে নিচে নিয়ে আসবো, প্রথমে আগের মতোই এনে এভাবে রাখবো। আচ্ছা, এখানে দেখেন আমাদের এরকম কমলা কিন্তু মিলে গেল। এখন এখানে মাঝখানে একটা মিলেনি, এখানে মিলেনি, এখানে মিলেনি, এরকম পরিস্থিতি হতে পারে যে এই যে কমলাটা এখানে 9টায় মিলে গেছে, 9টা ঘরে, কিন্তু এরকম হতে পারে যে এগুলোর মতো মাঝখানে একটা না মিলতে পারে। সেক্ষেত্রে আমাদেরকে একটা সূত্র আছে, স্ক্রিনে দেখাচ্ছে দেখেন, এই সূত্র অ্যাপ্লাই করতে হবে একবার অ্যাপ্লাই করলে যে কোনো এক সাইড এরকম কমলার মতো কিংবা সবুজ কিংবা লাল নীল যে কোনো একটা সাইড এরকম ফুল মিলে যাবে। ফুল মিলে যাওয়ার পর আমরা ফাইনাল সূত্রটা অ্যাপ্লাই করব। আচ্ছা, দেখেন সাদাটা নিচের দিকে থাকবে আগের মতোই, আর এখানে যেহেতু যেই ঘরটা মিলে যাবে সেটা হবে তখন ফ্রন্ট। ফাইনাল স্টেজে যে ঘরটা মিলে যাবে সেটা ফ্রন্ট। এখানে আমাদের কমলাটা মিলেছে, তার মানে কমলাটা আমাদের এখানে ফ্রন্ট। কমলাটা ফ্রন্ট রেখে আমরা এখন সূত্র অ্যাপ্লাই করব। রাইট হ্যান্ড সাইড একবার, লেফট হ্যান্ড সাইড একবার, রাইট হ্যান্ড সাইড 5 বার। দেখেন রাইট হ্যান্ড সাইড যখন আমরা 5 বার নির্ভুলভাবে অ্যাপ্লাই করব তখন এরকম 2টা লাইন মিলে যাবে। এটা একটা বোঝার উপায় যে আপনার সূত্রটা ঠিক আছে এরকম। এখন এই একই এটা ফ্রন্ট রেখে একইভাবে শুধু লেফটের সূত্র অ্যাপ্লাই করব, লেফটেরটা 5 বার। এখানে কি হলো, এখানে হচ্ছে দেখেন যা ছিল তাই আছে, কিন্তু মিলেনি। ঘাড়াবার দরকার নেই, একবার সূত্র অ্যাপ্লাই করেই যে মিলবে এরকম না। এখানে একবারের জায়গায় সর্বোচ্চ আপনাকে 2 বার সূত্রটা অ্যাপ্লাই করতে হবে, তার মানে আমাদেরকে আরেকবার অ্যাপ্লাই করতে হবে। এবার দেখেন মিলে যাবে একইভাবে যেটা মিলেছিল আমাদের। এক্ষেত্রে হতে পারে যে অন্য একটা কালার সব মিলে গেল, তখন সেটাই ফ্রন্টে রাখতে হবে। এখানে আমাদের ফ্রন্টে আছে, এটা সবগুলো মিলেছে, আমার এটা ফ্রন্ট। একইভাবে আবার একই সূত্র, রাইট হ্যান্ড সাইড একবার, লেফট হ্যান্ড সাইড একবার, রাইট হ্যান্ড সাইড 5 বার,
আমাদের কিউবটা সলভ হয়ে গেল। যেভাবেই কিউবটা আনসলভ করা থাকুক, এই কয়েকটা সূত্র অ্যাপ্লাই করলে আপনার কিউব সলভ হবেই। এখন মাঝখানে কোনো স্টেপ যদি বুঝতে না পারেন, কোনো স্টেপ যদি বুঝতে অসুবিধা হয়, আমার কমেন্টে জানাবেন, আমি যথাসাধ্য চেষ্টা করব সলভ করে দেওয়ার। ধন্যবাদ সবাইকে।